তো এই 100 ওয়াটের আপনার 2 কোটে দুইটা দিলেই এনাফ, একদম পর্যাপ্ত একটা আলো পাবেন। আর কোনো ভাই যদি মনে করেন যে ভাই আমাদের হিউজ লেভেলের আলোর দরকার, সেক্ষেত্রে একটা কোটে, এই কোটে দুইটা ওই কোটে দুইটা, মানে দুই পাশে দুইটা দুইটা চারটা যদি এইটা লাগায়, তাইলে মনে করবেন যে মনে হবে যে শেরে বাংলায় ক্রিকেট স্টেডিয়ামে বসে খেলতেছে। একদম ওই লেভেলের আলো পাবেন, একদম প্রো লেভেলের আলো, ঠিক আছে? ফুটবল, ক্রিকেট। এই হান্নান ভাই কি করতেছেন এগুলো? আরে ভাই ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আপনার? এই তো ভাই, এই যে অনলাইন থেকে অনেক প্রোডাক্ট অর্ডার করছে, তো এই শীত চলে আসছে, তাই আর কি মানুষ ব্যাডমিন্টন খেলবে বা নাইট টুর্নামেন্ট খেলবে, এই জন্য আর কি এই প্রোডাক্টগুলো অর্ডার করছে আমাদেরকে। তো এগুলো ডেলিভারি দিব ভাই। ভাই এগুলোতে কি ব্যাডমিন্টন খেলা যাবে? ভাই কি বলেন, এগুলা তো ব্যাডমিন্টন খেলার জন্য মানুষ অর্ডার করছে। এই প্রত্যেকটা লাইট এই যে দেখতেছেন না, এই দেখেন, আপনাদের দেখাই আমি। আপনি কি ভাই খেলাধুলা এখনো করেন? ভাই খেলি তো ভাই, মাঝে মাঝে খেলা পড়ে ভাই। এই যে দেখেন, এই যে লাইটটা দেখতেছেন না, এবং এই লাইটটা দিয়া আপনি চাইলে কনস্ট্রাকশন সাইট, মাছের ঘের, তারপরে বিল্ডিং এর ছাদে, বিল্ডিং এর সামনে, যে যেখানে চায় এই লাইটটা আপনি ইউজ করতে পারবেন। তো ভাই দেখি লাইটটা। ভাই হেভি আছে তো ভাই, পুরো বডি তো মেটাল। এটা আলো প্রচুর, আপনাদেরকে আলো দেখাই, আসেন একটু দেখাই। এই যে আলোটা দেখেন, অনেক আলো ভাই। ভাই আলো মানে এটা প্রচুর আলো, প্রচুর আলো। আপনি এটা 4টা দিলে আপনি খেলতে পারবেন। আর এইটার কিন্তু ভাই আরো বড় আছে, কেউ যদি মনে করেন যে না ভাই আমার হিউজ পরিমাণ আলো লাগবে, মানে সাদার উপরেও সাদা চায়, একদম আলো দেওয়া ঘোলা বানায় ফেলাইবে, ওই রকম লাইট আমাদের কাছে আছে ভাই। এটার প্রাইসটা কি রকম আসবে? ভাই এটার প্রাইস মাত্র 650 টাকা রাখতেছি আমরা। এত কম? এত কম কারণ হচ্ছে ভাই বুঝেনই তো, স্টুডেন্ট মানুষ যারা নিবে তাদের তো ধরেন টাকা পয়সার এমনিতেই সংকট থাকে, সব জায়গায় ধরেন স্টুডেন্ট পরিচয় দেয়, ডিসকাউন্ট খুঁজে, তো আমাদেরকেও ভাই ফোন দিয়া বলে স্টুডেন্ট ভাই কিছু ডিসকাউন্ট করেন, তাই আমরা আমাদেরকে ফোন দিয়া স্টুডেন্ট বলার আগেই আমরা ডিসকাউন্ট করে ফেলছি মাত্র 650 টাকা। এই লাইটটা কিছুদিন আগে আমরা 950 টাকা বিক্রি করছি, তো এখন মাল অ্যাভেলেবেল হওয়ার কারণে দামটা কমায় দিছি। আর এইটারই কিন্তু ভাই আরেকটা বড় সাইজ আছে, এটা আপনারা দেখাই। এই মালগুলা ভাই একটু এলোমেলো, তো এগুলো প্যাকেট করতেছিলাম, বুঝতেছেন? জি ভাই। এই দেখেন, এই যে এইটা হচ্ছে 100 ওয়াটের, আর এইটা হচ্ছে 50 ওয়াটের, ঠিক আছে? ক্রিকেট, তারপরে হচ্ছে কনস্ট্রাকশন সাইট, মাছের ঘের, মানে যেইখানে খুশি কোনো জায়গায় আপনি মানা নাই যে ইলেকট্রিক লাগাইতে পারবেন, এবং এটা কিন্তু বৃষ্টির ভিতরে আপনি ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, ঠিক আছে? দেখেন। তো ভাই এটার প্রাইস কি রকম ভাই? ভাই এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 950 টাকা আজকে, মানে একদম সব কম রেটে দিয়ে দিব, বুঝতে পারছেন? এই লাইটটা আমাদের এর আগের যে ভিডিওটা ছিল ওটাতে আমরা 1050 টাকা বিক্রি করছি, এরপরে কিছুদিন আগে যে ভিডিওটা দিছি ওটাতে আমরা 1250 টাকা মানে একটা ভিডিও বানাইছিলাম। তো এখন আবার প্রোডাক্ট অ্যাভেলেবেল, এই কারণে এইটা রেট আমরা দিছি মাত্র 950 টাকা, একদম অফার রেট ভাই। আর এই দাম কমানোর কারণে দেখেন মানুষ কি পরিমাণ মাল নিতেছে, একটু ক্যামেরাটা দেখান। এই যে এগুলি সব ডেলিভারি, ঠিক আছে? এগুলি সব যাচ্ছে ঢাকার বাইরে, এই যে এগুলি সব ঢাকার বাইরে যাচ্ছে, এগুলো দেখান, এগুলো দেখান। এই যে ভাই বিশ্বাস করবেন না ভাই, মানে কি পরিমাণে যে সারা পাচ্ছি। তো ডেলিভারির জন্য আমার আরো কয়েকটা লোক নিতে হবে মনে হচ্ছে, মানে আমি একা কুলে উঠতে পারতেছি না। আর অনেক ভাইরা আছে যে মনে করেন যে ভাই এই লাইটটা তার পছন্দ হচ্ছে না, তো এই যে এই টাইপের কিছু লাইট চায়, এই লাইটগুলো আমাদের কাছে পাবেন, একটু দেখান। এই দেখেন, এটা হচ্ছে এলইডি ফ্লোট লাইট, এটা হচ্ছে মেটাল বডি বলে এটাকে, আর এটার মডেল হচ্ছে 5054। হ্যাঁ দেখেন, এই দেখেন, এটা অনেক হেভি কোয়ালিটি ভাই, দেখছেন? এটা হচ্ছে 5054 মডেল, 100 ওয়াট, আর এটা হচ্ছে IP66, মানে হচ্ছে এটা আপনি বৃষ্টির ভিতরে এটা চালাতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এই লাইটটার একটা স্পেশাল সুবিধা হচ্ছে, এই লাইটটা দেখেন এখানে দুইটা চোখ আছে। হ্যাঁ, এই চোখগুলো যদি কখনো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি নিজেই এই চোখ একটা বাজার থেকে কিনে 100 টাকা মাত্র দাম ভাই,
100 টাকাতেই চোখ কিনে লাগায় ফেলতে পারবেন। তাহলে দুইটা চোখে আপনার যাবে কত? 200 টাকা। তো অনেক দোকানদার ভাই আছে যে ভাই গ্যারান্টি দেয় বিক্রি করে। দেখেন গ্যারান্টি ওয়ালা দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে কোম্পানির যেগুলো ব্র্যান্ডের, ওই ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো গ্যারান্টি দেয় এবং ওই প্রোডাক্ট গুলো আলো থাকে বেশি। আবার কিছু দোকানদার আছে যারা এই নন গ্যারান্টি প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করে। যেমন ধরেন এই লাইটটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 1550 টাকা। এই লাইটটা প্রচুর পরিমাণ আলো পাবেন এবং একদম ভালো মানের একটা আলো পাবেন। আবার অনেক দোকানদার করবে কি, আপনাকে বলবে কি ভাই 1 বছরের গ্যারান্টি দিব, এটার দাম হচ্ছে 2000 টাকা। আবার কেউ বলবে ভাই 2500 টাকা 1 বছরের গ্যারান্টি, কেউ বলবে 3000 টাকা 1 বছর বা 2 বছর গ্যারান্টি দিবে। তো এই যে ধোকাগুলা, এই ধোকায় অনেক কাস্টমার পড়ে যায়। কারণ কি, যেমন দেখেন আপনার এই লাইটটা যদি আপনি 3000 টাকা দিয়ে কিনেন, 2 বছর গ্যারান্টি সাপোজ, তো 2 বছর গ্যারান্টির ভিতরে আপনার এই লাইটটা হয়তো একবার দুইবার কাটবে এই চোখগুলো। তো প্রতিটা চোখ যদি 100 টাকা হয়, দুইটা চোখ 200 টাকা। তো দেখা গেছে বছরে আপনার 2 বার নষ্ট হইলো। তো 2 বার নষ্ট হইলে আপনার কত গেল? 200 200 400 টাকা। আর ভিতরে যে ব্যালাস্ট আছে, ব্যালাস্ট যদি কখনো নষ্ট হয় সেক্ষেত্রে একটা ব্যালাস্টের দাম হয়েছে 250 টাকা। এখন দেখেন হয়তো কখনো ব্যালাস্ট কাটবে বা কখনো এই চোখ কাটবে, তো হয়তো আপনার 200 থেকে 250 টাকার ভিতরে আপনি এটা সার্ভিসিং করতে পারবেন। তাহলে এখন যদি আপনি লাইটটা 1550 টাকা দিয়ে কিনেন, বছরে যদি 2 বার নষ্ট হয় বা বছরে 1 বার নষ্ট, আপনার কয় টাকা খরচ হইলো? সর্বোচ্চ 250 থেকে 400 টাকার ভিতরে আপনি এটা সার্ভিস করতে পারলেন। আর যখন আপনি লাইটটা এই সেম লাইটটা 3000 টাকা দিয়ে কিনবেন, তো ওই 3000 টাকার লাইটে তারে কয় টাকা বেশি দিলেন? অলমোস্ট ডবল টাকা তারে বেশি দিয়ে দিলেন। তো যখন তারে বেশি টাকা দিবেন, তো ওই টাকাটা কিন্তু আপনার পুরোটাই ফাউ চলে গেল। আপনি যদি ওনারে বেশি না দিয়ে ওই টাকা যদি আপনার কাছে রাখতেন, আরেকটা লাইট কিন্তু আপনি কিনতে পারতেন। তাইলে আমি কি বুঝাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যখন আপনারা এই ধরনের লাইট কিনবেন, তখন অবশ্যই ব্র্যান্ড কোম্পানির কিনবেন, তাহলে আপনি গ্যারান্টিও পাবেন আর লাইট কিনে ঠকবেন না। একদম একুরেট দাম দিয়ে আপনি লাইটটা কিনতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 100 ওয়াট 50 এলইডি চায়না একটি ব্র্যান্ড। তো এটা আমরা গ্যারান্টি ছাড়া বিক্রি করতেছি। আর এই লাইটটার দাম মাত্র 1550 টাকা। হ্যাঁ, তো সমস্যা হলে এটা আপনি সার্ভিস করে নিতে পারবেন, অযথা দোকানদারদেরকে বেশি টাকা দিয়ে অযথা গ্যারান্টি নেওয়ার কোনো দরকার নেই। তো নীরব ভাই, এই যে লাইটটার বিষয় তো আপনি এতক্ষণ বিস্তারিত শুনলেন। জি ভাই। আর এই যে লাইটটা আপনার দেখা কি মনে হইলো, মানে ওই লাইট আর এই লাইট কি একটু চেঞ্জ আছে না? জি ভাই, অবশ্যই চেঞ্জ আছে। তো যারা ধরেন মনে করবেন যে অনেক হেভি মানের লাইট চায়, যে ভাই আমার একটু ভালো মানের লাইট দেন, তারা এই লাইটগুলো ক্রয় করতে পারেন। এই লাইটগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এই লাইটের আলো আপনাদেরকে আমরা দেখায় দিব। আসেন দেখাই। দেখেন, ওয়াও, অনেক আলো ভাই। দেখছেন কি পরিমাণে আলো। তো এই লাইটগুলো যদি কোনো ভাই অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এই লাইটগুলো পাঠিয়ে থাকি। আর এই লাইটগুলো যারা অর্ডার করবেন, তারা অবশ্যই 5 থেকে 10 বার ভেবে চিন্তে অর্ডার করবেন। কারণ অনেক ভাই আছে অর্ডার করার পরে তাকে আর খুঁজে পাওয়া যায় না, ফোন করলে ফোন ধরে না। অতএব একটু চিন্তা ভাবনা করে তারপরে আপনারা আমাদেরকে অর্ডার করবেন। আর অবশ্যই অর্ডার করার আগে আমাদের যে কুরিয়ারের যে ডেলিভারি চার্জ, সেই ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা আপনাদের ঠিকানায় এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর এই যে ডেলিভারি চার্জের কথা বললাম, অগ্রিম, ভিউয়ার্স, এই অগ্রিম টাকাটা যদি আমরা না নেই, সেক্ষেত্রে অর্ডার টাকা আসলে কনফার্ম হয় না 100%। অনেক ভাই আছে যে এখন অর্ডার করতেছে, একটু পরে ভালো লাগতেছে না, তখন অর্ডারটা ক্যান্সেল করে দেয়। তো আমাদের এই যে একটা প্রোডাক্ট ঢাকার বাইরে পাঠাবো এবং আবার যে ব্যাক আনবো, এই টাকাটা আমাদের ভাইয়া ড্যামারেজ দিতে হয়, বুঝতে পারছেন? এই জন্য আমরা অগ্রিম টাকাটা নিয়ে থাকি। তো এরপরে আপনাদেরকে আরো কিছু লাইট আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। আসেন দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 100 ওয়াট এবং এই যে 100 ওয়াট আর একটা লাইট দেখলেন। আগে আমি যে লাইটটা দেখাইছি,
ওই লাইটটা আর এই যে এই লাইটটা কিন্তু দেখেন দেখতে অলমোস্ট সেম। এটার দাম হচ্ছে 1200 টাকা। এই 100 ওয়াটের লাইটের দাম হচ্ছে 1200 টাকা। আর এই লাইটটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 1550 টাকা, এটা হচ্ছে 1200 টাকা। তো এই দুইটা লাইটের ভিতরেই অবশ্যই কিছু ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে এই লাইটটার একটু দেখেন, এইখানে এইখানে কোনো লক নাই, লাইটটা যে খুলবে, হ্যাঁ, এটা একদম আঠা দিয়া ফিক্সড করে লাগানো, এটার এই গ্লাসটা খোলা যায় না। তো পরবর্তীতে আপনারা যখন এই লাইটটা নষ্ট হওয়ার পর যখন সার্ভিস করতে যাবেন, তখন এই লাইটটা কিন্তু সার্ভিস করতে পারবেন না। তো অনেক ভাইরা আছে বুঝে না, কম দামে পাইয়া এই লাইটগুলা অর্ডার করে ফেলে। এই জিনিসটা তারা পরে বুঝে যে ভাই কি ভুল করলো। আর এই যে লাইটটা দেখতেছেন, একটু কাছ থেকে দেখান, এইখানে দেখেন এই যে লক আছে 1 2 3 4, এই 4টা লক খুললে গ্লাসটা আলাদা হয়ে যায়, তখন এই লাইটটা সার্ভিস করা যায়। আপনি 1550 টাকা দিয়ে লাইটটা কিনলে 1 বছর 2 বছর পরে যদি নষ্ট হয়, সেক্ষেত্রে এইটা আপনি ঠিক করে ইউজ করতে পারবেন, ফেলে দিতে হবে না। আর এইটা 100% ফেলে দিতে হবে, এটা ইউজ করতে পারবেন না। এটার দাম হচ্ছে 1200 টাকা, এটার দাম হচ্ছে 1550 টাকা। তো ভালো মন্দ বোঝার ক্ষমতা আল্লাহ আপনাকে দিছে। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই অর্ডার করবেন আমাদেরকে, ঠিক আছে? তো এতক্ষণ আপনার মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, সেক্ষেত্রে এক্ষুনি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই সবার আগে নিত্য নতুন সব ভিডিও আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই।